শিওর। ভাই আমি থাকবো। এ মাকে ডাকো তো রকম বড় থামস আপটা দিতে। আরে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে আরো বেরিয়ে গেল, এতক্ষণ আটকে ছিল আরো তুমি নড়াচড়া ফ্রেন্ডস, আজকের পেটের অবস্থা ভীষণ শোচনীয়। পেটে মানে গ্যাসে ভরে গেছে, পেটের অবস্থা খুব খারাপ। কালকে জামাই ষষ্ঠী গেছে, বয়ফ্রেন্ড এসেছিল, সব খাবার খাইনি, সেই বাসি খাবার আজকে আমাকে খেতে হয়েছে। তো পেটের অবস্থা খুব খারাপ। আজকে সব এই গ্যাসগুলো পেটে জমি রেখে দিয়েছি, গিয়ে বয়ফ্রেন্ডের বাড়িতে গিয়ে ঝাড়বো। তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেই গেছো আজকে আমি কী প্র্যাঙ্ক করতে চলেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভীষণ মজা হবে। আর ভিডিওটাতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো চলো, ওদের বাড়িতে আজকে আমার নেমন্ত্রণ, বিরিয়ানি নেমন্ত্রণ। তো আজকে ওদের বাড়িতে বিরিয়ানি খেতে গিয়ে ফাটিং প্র্যাঙ্ক হবে, মানে পাত দিয়ে আজকে ওদের বাড়ি পুরো গন্ধ করে দেবো, ঠিক আছে? আর তোমরা তো জানো আমার কাছে একটা স্প্রে রয়েছে, যেটা তোমরা অনলাইন সাইডে পেয়ে যাবে, ফাটিং স্প্রে বলে সার্চ করলেই পেয়ে যাবে। তো তোমরা সেটা কিনতেও পারো। তো আমার কাছে ওই স্প্রেটা রয়েছে, আর আমি একটা মানে ফোন টোন নিয়ে কিছু একটা দিয়ে আমি মানে একটা সাউন্ড এফেক্ট বার করব, আর ওদেরকে বোঝাবো যে আমি মানে পাত্তা দিচ্ছি, মানে যাতে রিয়েল লাগে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর সঙ্গে থাকো। না ঠাকুমা, এই এরকম শশার এই ওই উপরে যে সাদা রসটা থাকে ওটা দিলে ওঠে যায় কালোটা? হ্যাঁ, ডাক্তার বলেছে আমাকে। ও, আমি এমনি শশা হচ্ছে গিয়ে মিক্সিতে পেস্ট করে আর ওর রসটা সেই ওই গেছিল না ডাক্তারের কাছে, বলে কি যে এটা মাংসটা দেখ ম্যারিনেট করেছে দেখ শুধু। বন্ধ। আজকে বিরিয়ানি জমে যাবে দেখো ম্যারিনেট করে। ঠিক আছে? তাহলে এদিকে শশাটা হলে হয়ে যাবে। হ্যাঁ, ধরো তাহলে। পেটটা না আজকে একটু যেমন খারাপ খারাপ করছে, জানো তো? বিরিয়ানি খাবে কি করে? পেটের মধ্যে কেমন দাম দু আওয়াজ হচ্ছে। রেন্ডা খেয়ে নিতে পারতে একটা। না, এটা খাওয়া তুই কি মাখছিস মুখে? শশা। কে দিল? আমি না। তুই দিয়েছিস? না, তুই দিয়েছিস শয়তান থেকে, আমি না। আমি দিয়েছি? আমি দিয়েছি? হ্যাঁ, ঠাকুমা দিয়েছে। তোর স্বভাব আছে। হ্যাঁ, আমি দিইনি ওমান কর, আমি দিইনি। তাহলে কে দেবে? তাহলে এই মনে দিয়েছে বলে পেট খারাপ। হ্যাঁ, আমি কোথায় পেট খারাপ তো কি হয়েছে আমার? আমি এখন দিই তুই দিয়েছিস, তুই এরকম করিস, লোকের নামে দোষ খালি। এই দিয়েছে শিওর। আরে পেটের তো কেমন খারাপ হচ্ছে। এই যা বললাম না, এই দিয়েছে। এ বাবা রে, গন্ধ ইস। মোটর গন্ধ নেই। বাবা নিজেরটা নিজের গন্ধ পাওয়া যায় না। নিজে দিকে তখন গন্ধ পাওয়া যায় না। এই বিরিয়ানি খাওয়ার আগে যা ঝাড়ছে, বিরিয়ানি খাওয়ার পর দেবে আর কি করে। যাও যাও, পেট খারাপ হলে বাথরুমে যাও। আর চাপ করছে না তো, বাথরুমে গিয়ে কি করবো? কিন্তু পেটের মধ্যে গোলাচ্ছে কেমন। ওইটাই শাস্তি। কিরকম করে? চাপটা তুই। হ্যাঁ, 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 হ্যাঁ। হচ্ছে ঠিকই, কিন্তু গন্ধ আছে বলো না। পায়খানায় যাওনি নাকি? বলে কি বাইরেটা তো ঠিকই, কিন্তু গন্ধ নাই। কি বাড়িতে কি খেয়েছো বলো তো সত্যি করে? দুপুরবেলা কি খেয়েছিলে? কালকে তো জামাই ষষ্ঠী ছিল, হাসি শাস্তা দিলো খাওয়া বেঁচেছিল। দাওয়া সব। বাসি, তার মানে কালকের এই বাসি খাবার। তার মধ্যে মাছের মাথা দিয়ে মুগ ডালটাও ছিল, আবার মুগ ডাল। ওর জন্য একটু গ্যাস হয়ে গেছে। বাহ বাবা, ওই বাসি খাবার তার মধ্যে আবার মুগ ডাল। ইস, এটা কি? শশার মাখ কাজে দেবে। বেশ, রাখ।
তুই মাখলি না? ভাই আমি থাকবো এ মাকে না কত রকম বড় থামস আপটা দিতে। এই, কি দিতে পারে সাথে দাও মা। বাবা কি গন্ধ আরে আমি এত দিন না আজকে কেন হচ্ছে বুঝতে পারছি না। কি বিচ্ছিরি গন্ধ রে তুই গন্ধ শুনছি এখানেই বসে আছিস তুই ইয়া। থামসআপটা খাও খায়া দেখো এটা খেলে তো আরোই হবে। আরে বাবা আরো বাইরে দিব গ্যাস কি গন্ধ, বাসি মাংস। এবার কিছু দে না ঘরের মধ্যে আরে রুম স্প্রে নেই আমার দ্বারা, আমার রুমে আমার সেন্টটা নেই। হ্যাঁ কি গন্ধ রে বাবা ওঠো ওঠো বাবা বাহ! আবার দিয়েছে। বাবা ভাইরে যেমন তুই এমন তোরা দুইজনেই একদম শশাকে আবার করিস না স্প্রে। না শশাতে না উঠেছে ওই জায়গায় দিয়েছিল, আরে গন্ধে থাকা যাচ্ছে না। এটা ফেলে দিয়ে আসো। বাবা রে বাবা ভগবান গ্যাস কি গ্যাস, আরে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে আরো বেরিয়ে গেল। এতক্ষণ আটকে ছিল আরো তুমি মরাচড়া করো না, মরাচড়া করছে আরো বেশি পাচ্ছ। একবার উঠতে গেলে বাজে, একবার নিচে বসছে বাজছে বাবা। এই বাথরুমে যা আরে পাচ্ছে না তো, শুধু গ্যাসটাই বেরোচ্ছে। যাও না বাথরুমে যাও, কি জোর করে বসে থাকো যাও। হাস, না হলে জোর করে কি করে বসে থাকবো? এরপরে তো বিরিয়ানি খাবে আবার ছাড়বে, আর খেতে বসার সময় ইস বাবা ঘৃণা লাগছে আমার। বুঝলিস আমি আর থাকবো না, যাও যাও, আমিও থাকবো, আমি ঘরে যাচ্ছি। আমি বলছি কি আমি ওই ঘরে যাচ্ছি একটু। আমাকে একা রেখে গেলি দেখ এইবার ও পাপ দেবে আর সব আমার গন্ধ। আমি আর পাবো না বস এসিটি আয়, আমি আর পাত দেবো না। আয় বস, আর পাত দেবো না, আর হচ্ছে না। বাবা গন্ধ কি এখন আর নেই সামনে। আবার কখন ছেড়ে দেয় সেটাই তো। এবার এ তুমি কোথায় গেলে? আসো। আমি আর যাবো না, দোষ বন্ধ, বুঝতে পারছি না। আরে আসো আসো, আর নেই। যা গ্যাস ছিল বলতে আবার বেরিয়ে গেছে। বলবো আবার ছাড়বে। আরে না, যা গ্যাস ছিল বেরিয়ে গেছে, আসো, আর নেই। কি বাজে গন্ধ। আর কালকে ওই বাসি খাবারগুলো, জামাই ষষ্ঠীর বাসি খাবার ছিল, ওগুলো খেয়ে খেয়ে যাচ্ছে। এই খাসি মুরগি আবার এই মুগ ডাল। আজকাল মুখ ডাল বাবা রে। মুখ দিলে তো আরো বেশি গ্যাস হয়। এই গ্যাস ছিল। তুমি যাও তো। এই একটাই, আর হবে না, আর হবে না, আর হবে না, আর হবে না। একবারই হয়ে যায়, আর হবে না। বন্ধু থেকে তোল তো আরে দেন। লাস্ট ছিল, আর হবে না। দাও একবার বিরিয়ানিটা। এই ভাই ও তো তুই বাথরুমে পাঠা দাও আর আমি হবে না না, এই বাথরুমে চলে যাব এ ও বাবা রে বাবা দে সেন্টার দে, বন্ধু সেন্টার দে। ওঠো ওঠো। কেন তুমি তো বললে আসতে, বসে না নিজে। আরে এই কি শশাগুলো বলবো? মিশে গেছি তো, পেটে চাপ পড়েছে, তাই জন্য ওরকম হয়ে গেল। গন্ধ না? আরে একটু বাসি ছিল তো, ওর জন্য একটু গন্ধ হয়ে গেছে, নাহলে এমনি সময় ভালোই গন্ধ- বেরোয়। ভাই পাদা আমার গন্ধ হয় না দিয়ে কন্টিনিউ উঠছে বসছে দিচ্ছে। এই তুই আর এবারে পেটটা একটু খালি হয়েছে। এবার পেটটা একটু খালি হয়েছে, তোমরা আসতে পারো। এবারে আর বারবার পেটটা- ডাকবে। ভগবান আমি আজকে আর বিরিয়ানি খাবো না। বিরিয়ানি খাওয়া বন্ধ হয়ে গেছে ভাই আমার বমি আসছে এখন হ্যাঁ, বিরিয়ানিটা খাবো কি করে বলো তো, আমার ভালো লাগছে না। মুগ ডালের গন্ধ বাবা। মুগ ডাল। পেটটাকে নিয়ে খুব সমস্যায় পড়েছে। এই মুগ ডাল মাংস সব গন্ধ হয়ে গেছে বাসি মুগ ডালের গন্ধ করে বাবা। ভীষণ করা ভাই না, পেটটা অনেকক্ষণ ফুলে ছিল, এখন একটু ফাঁকা হয়েছে। ও এরকম ফুলে ছিল, একটু ফাঁকা হয়েছে।
উমা তুমি একবার বাথরুমে গিয়ে আসো। যাও তো বাথরুমে যাও। আর এখন তো পাচ্ছে না, এই আমার মনে আবার একটু আসো। বাথরুমে যাও। ওরে বাবা, বাথরুমে আরে সব বাজে বাথরুম বলতে হেগে ঘরে বসে বসে শুধু বাদ দিয়ে যাচ্ছে। পায়খানা আপনি ওরা পায়খানা বাড়ালে যাবে না, ঘরে বসে বসে শুধু হাঁক। আরে হাগিনি, আমার পেটে গ্যাস হলে আমি কি করবো? তো তুমি যাও না, পায়খানা যাও না। পাচ্ছে না। না এত গ্যাস সেটাই তো। সেকেন্ডে সেকেন্ডে বাদ দিচ্ছে। খাবে নিজের বাড়িতে খেয়ে যান, আমাদের বাড়িতে পাচ্ছে না। তোমার বাড়িতে পেতে পেতে বন্ধ করে আসতে পারতে। ও নন্দে ই করছে। তুমি কালকে সব খাওনি কেন? তুমি অতগুলো খাবার তুমি নষ্ট করে এসছো কেন? ওগুলোই তো খেতে না হয়েছে। না খাইনি, ভালো হয়েছে বাবা, খেলে যেরকম হলো। ওই গন্ধ তুমি তো ওগুলো খেয়ে আসতে কালকে, তাহলে আর বাসিগুলো থাকতো হ্যাঁ না। তা খেয়ে এসে আমি ঘরে আমার ঘরে এসে এরকম গ্যাসে গন্ধ করতাম। এই থামস আপ খেয়েছো না হলে এটা খাও না ওরে কি জলজিরা আছে জলজিরা খাও আনসাপকে যা পাচ্ছে জল দিয়ে দিন আরো বেশি পাচ্ছে। হ্যাঁ। খেয়ে নি খেয়ে না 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 আরে বাথরুমে যদি যেতে হয় যেতে পারবে দে। এমনি যাচ্ছেন তুই। আরে বাবা দে না আবার দেবা না এটা। রে বাবা তুমি আসো কি করে গল্পের মধ্যে তোমার হাসিও পায়। আমার হাসি না ওকে দেখে ওরে এত কষ্ট হচ্ছে ভাই। আমার খুব বাদ কষ্ট হচ্ছে, আমার দিচ্ছে, পাচ্ছে না। দিচ্ছে। তোমার রেন্টার কিনে দাও, রেন্টার কাছে না প্যান্ডি আছে, আছে আছে আমাদের ঘরে আছে। প্যান্ডি দাও, প্যান্ডি দাও একটা। দাও একটা এনে তুই দাও। কি করে সহ্য করছিস এতক্ষণ? আমার পেটটা এরকম ফুলেছিল, একটু হালকা হয়েছে, এতটা কমেছে। আরো আরো একটু বেড়ে তাহলে তোমার আমার একটা ভালো কথা শোনো, বিরিয়ানি খেও না। হ্যাঁ। হ্যাঁ রে, নিয়ে- ওই নিয়ে যাও কালকে ওই খেয়ে বাড়িতে নিয়ে যাও, আরে তারপর বাবা। খাবি। না না, বিরিয়ানি মিস করতে পারবো না। তাহলে নিজের ঘরে তাহলে পেতে ভরে আসতে পারতে, তারপরে এসে আমাদের ঘরে বিরিয়ানি খেতে। এইখানে এসে পা ধুয়ে আবার খেতে আমরা খাবো কি করে? খেতে একসাথে বসা যাবে না, তোমার সাথে খেতে বসা যাবে না বাবা, গন্ধে। ভাই রে, আমি আর থাকবো না ভাই, আমার একদম বৌদি, অসুস্থ কি হয়ে গেছে। করছো? বাহ, আমার আর ভালো লাগছে না। যা, আমি উপরে যাই খাবার দাবার তো আমি ওই ঘরে যাচ্ছি। বাবা, আমার পাদের কি জোর, সবাই চলে গেল। সব চলে গেলো, বলো ঘৃণা লাগে না এতক্ষণ ধরে। ইস তুমি যাও না, বাথরুমে যাও না গেলে। আর পাচ্ছে না গো, বিশ্বাস যাও করো। বাথরুমে। আমার গ্যাস হচ্ছে বাথরুমে। ঠিকই, কিন্তু পায়খানা পাচ্ছে না। ঠাকুমা চলে গেলো ছাদে, বলো খাওয়ার সময় এখন খেতে বসবে, এরকম ঘৃণা লাগে না? বোনও চলে গেল। যাও বাথরুমে যাও গেলে। না, বাথরুমে যাবো না। বাবা নামে যাচ্ছে না, এখন পুরো গন্ধে ভরে গেছে। এস, খাবার খাওয়ার সময় ভালো লাগে। আমি খাবো না বাবা, তোরা খা তারপরে আমি খাবো। আমরা খাওয়ার সময় তুমি বললাম তোমাকে কি মাংস বলো তো, তখন দেখে আছি। আরে এই বিরিয়ানিটা খাবো না, ওই জন্য পেটটা হালকা হ্যাঁ করে ওটা দিলাম। খেয়ে তো আরো দেবে বন্ধ বাবা। হ্যাঁ খাবার আমার খাবার দাও। এই বস আরে বস, আর দেবো না। খাওয়ার সময় খাওয়াটা মানে আহ, আরে ওটা দিতে গেলাম তো, আমি চাপ পড়েছে। এস, এবার আমি যাই বা আমি পরে খাবো, আমার ভালো লাগছে না। খাবো না? না এস, আমিও খাবো না। আরে বসো। না না আমি খাবো না। এস, আরে বাবা আমি আমার করে দিতে নেবো না। আরে বসো, আমি prank করছিলাম। ব্যাঙের ব্যাঙ খাওয়ার সময় ব্যাঙের ব্যাঙ করছে। আরে আসো আসো আসো, আমি prank করছিলাম, আসো। খাওয়ার সময় এরকম ভালো লাগে না। আরে আসো, বন্ধু। আরে আমি তো স্প্রে করছিলাম, আসো আসো। আরে prank করছিলাম, আসো আসো আসো। বাবা কি অবস্থা। খাওয়ার সময় এরকম গন্ধ কি আমি আগে দিচ্ছে। থেকে spray করে দিয়েছিলাম তো। ভালো লাগে না এদের। বসো। আর এরকম কোনো খাওয়ার সময় ভালো লাগে না, চুপচাপ খাও।